এবার আমরা করব সিংহাসন। সিংহাসন করার জন্য আমরা বজ্রাসনে বসব। বজ্রাসনে বসে আমাদের দুই হাঁটুকে আমরা দুই দিকে স্প্রেড করব, যতটা সম্ভব স্প্রেড করা যায়। হাত দুটোকে আমরা রাখবো দুই হাঁটুর মাঝে, হাতের আঙ্গুলগুলো বাইরের দিকে, ঠিক যেভাবে সিংহ বসে। হা করে জিভটাকে আমরা যতটা সম্ভব বাইরের দিকে বের করা যায় বের করে দেব। রিল্যাক্স।